প্রথমে নিয়েছি গরুর মাংস, পরিমাণ মতো আমরা যতটুকু মাংস ততটুকু নিয়েছি। তারপরে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, আস্ত গোটা রসুন, চিলি ফ্লেক্স, তারপর নিয়েছি লবণ, হলুদ, গোলমরিচ, সিক্রেট মশলা। আপনার চাইলে গরম মশলা দিতে পারেন, বাট আমি দেবো না। তার পরিমাণ মতো তেল। পরে এক এক করে সব উপকরণগুলো একসাথে দিতে হবে। ফার্স্ট টাইম ভয়েস করছি, যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে মাফ করে দেবেন। তারপর সবগুলো উপকরণ একসাথে দিয়ে নিলাম। আমি প্রথমে এটা মাখবো না, প্রথমে কষাই নেব পুরোটাই। কষানোর পর তারপর আমি পানি দেব। আমি প্রথমে মাখি না এটা, আপনারা চাইলে মাখতেও পারেন। তারপর চুলাতে বসিয়ে দিয়েছি, 10 মিনিটের মতো কষিয়ে নেব, যাতে